হ্যালো, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। খুব খাবো ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো গতকাল গিয়েছিলাম পিৎজা বার রেস্টুরেন্টটা নতুন। তো এখানে অর্ডার করেছিলাম মেক্সিকান রোজো রাইস, বারবিকিউ চিকেন, ভেজিটেবল আর সালাদ। এটা ছিল সেট মেনুর 4 নাম্বার। প্রাইস ছিল 260। প্রাইসটা ছিল খুবই রিজনেবল, খাবারটাও ছিল মোটামুটি 10 আউট অফ 8। রাইসটা ছিল একটু স্পাইসি, বারবিকিউটা যেমন হয় ওভারঅল সেই রকমই। ভেজিটেবলটাও ঠিকঠাক, বাট সালাদটা ছিল বাঁধাকপি দিয়ে, যেটা আমার একদমই ভালো লাগে না। এটা খুবই ডিসঅ্যাপয়েন্টেড লেগেছে। সাথে ছিল একটি ড্রিঙ্কস, এই সেট মেনুর সাথে এটা জয়েন্ট ছিল। তো প্রাইস হিসেবে খাবারটা খারাপ না, ভালোই লেগেছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এটা বগুড়া জলেশ্বরী তোলার জসকোটের সামনে নতুন একটি রেস্টুরেন্ট। এবং তারপর আরেকটি অর্ডার করা হয়, সেটা হচ্ছে চিকেন ফ্রাই, যেটা ছিল 2 পিস, দাম ছিল 180 টাকা। তো সেই হিসেবে 2 পিস চিকেন এটা খুব ভালো ছিল, খারাপ ছিল না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, বাই।